গ্রি এসির 10 ইয়ার্স কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 71% এনার্জি সেভিং। অন্য এসিতে 100 টাকা বিদ্যুৎ বিল আসে, এটা আসবে 29 টাকা। নরমালি একটা 2 টন এসিতে বিদ্যুৎ বিল মান্থলি আসতে পারে আপনার 500 থেকে 600 টাকা। এটাতে ব্ল্যাঙ্কেট ওয়াশ করা যাবে, এটা অনেক বড় মানে, হ্যাঁ 10 কেজি। ফ্রন্ট লোডিং মানে সামনে দিয়া, এই যে সামনে দিয়া এই দিক দিয়ে আমরা জামা কাপড় দেবো ভেতরে, হ্যাঁ এটা হলো গিয়া ফ্রন্ট লোডিং, হ্যাঁ 8 কেজি পরিমাণে, এটা অনেক হেভি মানের। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম নারায়ণগঞ্জে অবস্থিত, রূপগঞ্জের কাঞ্চন বাজারে অবস্থিত কঙ্কা গ্রি হাইকোর একটা অথরাইজড শোরুমে। তো মূলত আমরা আজকে এই ভিডিওতে কঙ্কা গ্রি হাইকোর যে এয়ার কন্ডিশনার এবং ওয়াশিং মেশিন গুলো রয়েছে বর্তমান বাজারে, এগুলোর দাম, প্রাইস এবং কিছু টেকনিক্যাল ফিচার গুলো সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। এই ভিডিওটি মেক করতে বরাবরের মতো রাসেল ভাই হেল্প করবে। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। গ্রি এসি, আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে, বিশ্বের ভিতরে গ্রি এসি খুব নাম করেছেন। সেই ক্ষেত্রে গ্রি এসির অনেক সুযোগ সুবিধা রয়েছে। গ্রি এসির ভিতরে 1 টন, 1.5 টন, 2 টন, 2.5 টন সব পরিমাপের আছে আমাদের কাছে। আমরা যখন এটা ইউজ করব তখন এটা রুমের ভিতরে এরকম ভাবে কুলিং হবে যে আমাদের শরীরের তাপমাত্রা যতটুকু প্রয়োজন, এই এসিটা ঠিক ওইরকম ভাবে আমাদের শরীরের সাথে অ্যাডজাস্ট করে এটার কুলিংটা, তাপমাত্রাটা গ্রি এসির ভিতরে সেটিং করা হয়েছে। আর গ্রি এসির 10 ইয়ার্স কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 71% এনার্জি সেভিং। আর গ্রি এসির 1.5 টনের দাম হলো 78,390। এটা কি ইনভার্টার না নন ইনভার্টার? ইনভার্টার, 1.5 টন সবগুলো এই মডেলেই। এই মডেলেরই ইনভার্টার থাকবে সেম টু সেম। এই মডেলটার 1 টনের প্রাইস 58,400। 58,400 টাকা হচ্ছে 1 টন ইনভার্টার। 1 টন গ্রি 2 টন ইনভার্টার 93,280। ইনভার্টার জি। আর কি কি সুবিধা দিবেন আপনারা এসির ক্ষেত্রে? আপনার 2 টন এসি যদি আমি 1 মাস ইউজ করি আপনাদের গ্রি, সেই ক্ষেত্রে বিদ্যুৎ বিল কত টাকা আসবে? 71% এনার্জি সেভিং। এনার্জি সেভিং বলতে ধরেন আমি তো একটা ম্যাথ পিপল, মানে কিভাবে বুঝবো, মানে আনুমানিক কত? एग्जांपल বলতে এরকমের হইব, যদি আপনার অন্য এসিতে 100 টাকা বিদ্যুৎ বিল আসে, এটা আসবে 29 টাকা। মানে এটা হলো একটা एग्जांपल। আচ্ছা আচ্ছা, আপনার নরমালি একটা 2 টন এসিতে কত বিদ্যুৎ বিল আসতে পারে? নরমালি একটা 2 টন এসিতে বিদ্যুৎ বিল মান্থলি আসতে পারে আপনার 500 থেকে 600 টাকা। 500 থেকে 600 টাকা আসবে আপনার এসিতে। আমাদের কাছ থেকে যদি কোনো গ্রাহক বা কাস্টমার 1 টন, 2 টন, 1.5 টন আলাদা যে কোনো পরিমাপের যদি এসি ক্রয় করে বা কিনে নিয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আমরা ফ্রি ইনস্টলেশন করে থাকি। আচ্ছা, মানে বাংলাদেশের যে কোনো জায়গায়, হ্যাঁ, মানে ফিটিং বাংলাদেশের যে কোনো জায়গায় ফিটিং চার্জ ফ্রি। ফিটিং চার্জ ফ্রি, ক্যাশের উপরে বিশেষ মূল্য ছাড়। অ্যাট লিস্ট তো কত পার্সেন্ট ছাড় দিবেন এই শীত উপলক্ষে? শীত উপলক্ষে 3-4-5, সর্বোচ্চ 3-4-5%, মানে 5% পর্যন্ত আপনারা অনারিয়াম পাবেন, উইথ হচ্ছে ইনস্টলেশনটা ফ্রি পাবেন। গ্যারান্টিটা কি থাকছে? কম্প্রেসার 10 বছর, আর এমনি পার্টস কম্প্রেসার 10 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কম্প্রেসার। আচ্ছা, আর পার্টসের সুবিধা কতদিন থাকছে? পার্টসের বিক্রয়ের সুযোগ সুবিধা আছে 1 বছর পর্যন্ত। 1 বছর পর্যন্ত বিক্রয়ের সুযোগ সুবিধা। আর হচ্ছে স্পেয়ার পার্টস মানে 3 থেকে 4 বছর। 3 থেকে 4 বছর হচ্ছে স্পেয়ার পার্টস, আর সার্ভিসটা থাকছে বিক্রয়ের হিসাবে 1 বছর মানে সার্ভিস। ওকে, এই হচ্ছে কঙ্কা গ্রির এসির মোটামুটি একটা ধারণা দেয় আর কি, আর কিছুই না। তো যারা আসলে নিতে চান অবশ্যই এই শোরুমে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে ওনারা একটু যতটুকু অনার করে দেয় করে দিবে। আর তারপর আমরা একটু ওয়াশিং মেশিন গুলো দেখি আপনাদের। 6 কেজি অটোমেটিক না, দেখতে পাচ্ছেন এই জায়গায় ওয়াশিং মেশিন 6 কেজি পরিমাণের। 6 কেজি, এটা হচ্ছে টপ লোডিং না? 6 কেজি পরিমাণের, জি। এনার্জি সেভিং, এটা হচ্ছে টপ লোডিং ওয়াশিং মেশিন। জি, এটা টপ লোডিং ওয়াশিং মেশিন 6 কেজি পরিমাণের। তারপরে মানে শুকনা কাপড় 6 কেজি এর মধ্যে ওয়াশ করা যাবে। এটার প্রাইস আছে কত? 6 কেজি অটোমেটিক 26,990। 26,990 টাকা আছে এটার প্রাইস না? 26,990 টাকা টপ লোডিং প্রাইস। দুলো ফুজি কন্ট্রোল 24 আওয়ার প্রিসেট টাইমার। আচ্ছা আচ্ছা, 24 আওয়ার প্রিসেট টাইমার এবং টাইম প্রিসেট করা যাবে। এনার্জি এফিশিয়েন্ট বাট স্ট্রং ড্রাই। 26,990। 26,990 টাকা আছে 6 কেজি ফুল অটোমেটিক কঙ্কা ওয়াশিং মেশিন। আচ্ছা, এটা হচ্ছে টপ লোডিং। জি, টপ লোডিং ফুল অটোমেটিক। তারপর আর কি আছে 6 কেজির মধ্যে? 6 কেজির পরে 7 কেজি আছে না? 7 কেজি টপ লোডিং। 7 কেজি টপ লোডিং। এটার প্রাইস আছে কত? 7 কেজির প্রাইস 29,990। 29,990। 29,990। সেম ওয়াশিং মেশিন, জাস্ট 1 কেজি বেশি আর এনার্জি সেভিং। 29,990। 29,990। আর একটু বড় চাচ্ছেন তারা কি? যারা বড় ফ্যামিলির বা একটু বড় পরিমাণে চান বা বেশি কাপড় টাপড় একসাথে ওয়াশ করবেন, এটাতে বাট ব্ল্যাঙ্কেট ওয়াশ করা যাবে। হ্যাঁ, এটা অনেক বড় মানে, হ্যাঁ 10 কেজি ফুললি অটোমেটিক। 10 কেজির প্রাইস, হ্যাঁ 10 কেজির প্রাইস হলো 39,990। 39,990। 10 কেজির প্রাইস
990। আপনাদের যে এতক্ষণ যে তিনটা মডেল দেখলাম সবগুলাই আপনার যে মোটরের ওয়ারেন্টি হচ্ছে 5 বছর, মোটর ওয়ারেন্টি হলো 5 ইয়ার্স, মানে 5 বছরের। আর সার্ভিস থাকছে সার্ভিস বিক্রিত হিসাবে 1 বছর। 1 বছর। ফিটিং করাটা একদম ইজি, বাট কাস্টমার যদি এটা অপারেটিং না করতে পারে সেই ক্ষেত্রে আমরা অপারেটিংটা কাস্টমারকে বুঝিয়ে দিব। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। নেক্সট আছে হলো কনকার এই ওয়াশিং মেশিন 8 কেজি। এটা হলো গিয়া ফ্রন্ট লোডিং, মানে ফ্রন্ট লোডিং মানে সামনে দিয়া, এই যে সামনে দিয়া এই দিক দিয়ে আমরা জামা কাপড় দেবো ভেতরে। এটা হলো গিয়া ফ্রন্ট লোডিং 8 কেজি পরিমাণে। এটা অনেক হেভি মানের, খুবই ভালো প্রোডাক্ট। এবং এটা হলো ফুললি অটোমেটিক 8 কেজি পরিমাণে। প্রাইস হলো গিয়া 42,990। 42,990। জি। 5 বছর তো ওয়ারেন্টি না? জি, 5 বছর ওয়ারেন্টি। 5 বছর ওয়ারেন্টি। তো মূলত আসলে কি এগুলা নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে। তো ফুললি আপনাদেরকে খুলে দেখাতে পারি না, যেহেতু ওনারা শোরুমটা নতুন, আর হচ্ছে ওনারা ডিসপ্লে করে না, যার কারণে আমরা খুলে দেখাতে পারি না। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।